আবহাওয়া পরিবর্তনের সঙ্গে সঙ্গে সকলেরই নানাবিধ শারীরিক সমস্যা দেখা যায়। হাঁচি, কাশি, জ্বরের পাশাপাশি মাথা যন্ত্রণা সহ নানান উপসর্গ থাকে। সাধারণ আবহাওয়া পরিবর্তনের কারণে এই সমস্ত রোগ অসুখ দেখা যায়। এর থেকে পরিত্রাণের উপায় কী তা সবিস্তারে তুলে ধরলেন নারায়ণগড় ব্লক মুখ্য স্বাস্থ্য অধিকর্তা চিকিৎসক আশিস কুমার মণ্ডল। হচ্ছে সাধারণত এয়ারবর্ন ডিজিজ যেগুলো সেইগুলোর প্রাদুর্ভাবটা বেশি হবে, কারণ ওয়েদার চেঞ্জ হলে এমনি সবই আমরা জানি যে একটা আমাদের বডি টেম্পারেচার যা থাকে বা পরিবেশে যে সমস্ত ভাইরাস বা ব্যাকটেরিয়া যেগুলো থাকে, যখন ক্লাইমেট চেঞ্জ হয় সেই ক্লাইমেট চেঞ্জের সাথে সাথে তাদের একটা টেন্ডেন্সি থাকে বংশবৃদ্ধি করার জন্য। তা এই মুহূর্তে যেটা দাঁড়িয়ে দেখা যাচ্ছে যে বিভিন্ন রকম হাঁচি, কাশি, সর্দি, এগুলো ফ্লু যেগুলো হচ্ছে, এয়ারবর্ন ডিজিজ, এই শীতের সময়টা একটু বাতাসে দূষণের পরিমাণটা একটু বাড়ছে। বর্ষাকাল গেছে কিছুদিন হলো, বঙ্গে প্রবেশ করেছে শীত। এই আবহাওয়া পরিবর্তনের সময়ে শিশু থেকে বৃদ্ধ সকলেই নানাবিধ শারীরিক সমস্যায় ভোগেন। কখনো জ্বর, সর্দি, কাশি কিংবা নানান শারীরিক সমস্যা সৃষ্টি হয়। এই শারীরিক অসুস্থতা থেকে কিভাবে পরিত্রাণ মিলবে, কী সাবধানতাই বা অবলম্বন করতে হবে তা সবিস্তারে তুলে ধরলেন নারায়ণগড় ব্লক মুখ্য স্বাস্থ্য অধিকর্তা আশিস মণ্ডল। ব্যবহার করতে হবে। আর হচ্ছে যে ওয়েদারটা যে চেঞ্জ, আমি হঠাৎ করে গরমে ছিলাম, ঠান্ডায় ঢুকে গেলাম, ঠান্ডায় ছিলাম, গরমে চলে আসছে, এই জিনিসগুলো বাদ দিতে হবে। আর একমাত্র যেটা হচ্ছে অ্যালার্জি, কিছু রাইনাইটিস আছে যেগুলো অ্যালার্জির জন্য হচ্ছে, বাকি যেগুলো হচ্ছে তো একটা ইনফেকশন। যেটা হচ্ছে ভাইরাল আক্রান্ত হলে তো হাই প্রোটিন ডায়েট, জল বেশি করে, গরম জল বেশি করে এগুলো খেতে হবে। তাছাড়া ঘরে যে সমস্ত টোটকা জিনিস আছে, তুলসী পাতা আছে, মধু আছে, বাসক পাতা আছে, যেগুলো আমরা ছোটবেলা খেয়েছি, সেইগুলো খেতে হবে। আর হচ্ছে গলাটাকে বিশ্রামে রাখতে হবে। আমার সর্দি, কাশি, হাঁচি হচ্ছে, গলা খুসখুস করছে, তারপরে আমি জোরে জোরে কথা বলছি, ঝগড়াঝাটি করছি, তাতে গলাটায় আরো প্রবলেমটা বেশি হয়। এই জন্য সর্দি, কাশি, হাঁচি যখন হবে টেম্পারেচারটা একটু মেনটেন করতে হবে, যাতে দূষণ পরিবেশে না যাওয়া যায়। আর হচ্ছে এই একটা জিনিস এই সময় যেটা হচ্ছে যে শীতকালে অনেকে দরজা জানালা একবারে এয়ারটাইট করে তারপরে ঘুমিয়ে পড়ে, কিন্তু এইগুলো হচ্ছে খুব খারাপ জিনিস। মানে এয়ার পাস পাবে, ক্রস ভেন্টিলেশন হবে দিনে রাতে সবসময় ঘরের মধ্যে। এই আবহাওয়া পরিবর্তনের কারণে জ্বর, কাশি, হাঁচি হতে পারে। এক্ষেত্রে দ্রুত আবহাওয়ার পরিবর্তন না করাই ভালো। হঠাৎ গরম থেকে শীতল আবহাওয়া কিংবা শীতল থেকে গরম আবহাওয়া না পরিবর্তন করাই শ্রেয় বলে জানিয়েছেন চিকিৎসক। পশ্চিম মেদিনীপুর থেকে রঞ্জন চন্দ্রের রিপোর্ট, লোকাল 18 বাংলা।